Dan salam, ratus karya badan PM di Pralambo. Amra je jam sadam korchi, ashta karya jam sadam. Sadam to dekha jay, sadam ki যতক্ষণ পর্যন্ত সিদ্ধি অবস্থা না এসেছে ততক্ষণ পর্যন্ত উঁচু স্তরের কথা আলোচ্য নয়। তাই জন্য শেষের দিকে যেগুলো আমরা শুধু কীর্তনটা করে থাকি, গুরু মহারাজ যে কথা আমাদের প্রতি রেখে গেলেন তা হৃদয়ঙ্গম করার ব্যাপার আছে। সাধারণত দেখা যায় মধুরীণ সমাপয়ে আজকে যে জাম হবে এই বছরের এই জাম শেষ, দুপুরে দুপুরে আমরা সকলে সুপ্ত খেয়েছি, সারা মাসটা কেউ কিন্তু সুস্থ হয়নি, আজকে সুস্থ হয় না। আবার মাসটা শেষেই দুর্গা পদ্ম আমাদেরকে ভালো সুস্থ দিয়ে গেছে, কান মাথা সব জ্বালা পড়া করছে। তবে বাহ্যিক দিক দিয়ে কষ্ট হলেও মাসমশাই জানে যে ছাত্রটা কি জানলে তা ভালো হবে, সেই রকম শিক্ষাই দিয়ে কি গো বলা ছাত্রকে শিক্ষক ভালো করে বুঝিয়ে দেন যে হি গো হবে না হি গোস, এবং তার কতটা জ্ঞান আছে মাস্টমশাই জানতে হবে। তদ্রু গুরুপাদপদ্ম আমাদেরকে জানিয়ে দিয়েছেন সাধন জীব কেমন কি ভাবে তার সাধন ভোজন করবে। শুরু থেকেই আমরা দশনাম অপরাধ আলোচনা করেছি, জীবনে উপদেশামত আলোচনা করেছি, শ্রীমদ ভাগবত থেকে কৃষ্ণ যে আটটি অসুরকে বিনাশ করেছিলেন সবগুলো শেষও হয়নি কিন্তু বেশিরভাগ আলোচনা করেছে, এবং বলরাম যে দুটি অসুরকে বিনাশ করেছেন এই সমস্ত কথাগুলো আমরা আলোচনা করেছি। এই সমস্তগুলো হচ্ছে সাধনের অঙ্গ। সেই জন্য সাধক সব সময় তার আনুগত্যময় জীবনে সাধন করে যাবে, অপরাধের দ্বারা এই দুর্লভ মনুষ্য জন্মটা নষ্ট হয়ে যাবে। প্রতি পদক্ষেপে আমাদেরকে গোস্বামী গণ বলুন আচার্য গণ বলুন গুরুগণ বলুন প্রতি ক্ষেত্রে আমাদেরকে সতর্ক করে দিয়েছেন, সেই জন্য তিনি বারবার আমাদের বলেন ভজনটা কি রহস্যটা কি। যাই হোক আমাদের পারায়ণের ব্যাপার আছে, যোগায়তন হিমিষে চক্ষুষা প্রাবুষায়তন শূন্যায়তন জগৎ সর্বং গোবিন্দ বিরহীনমি উদ্বেগে দিবসনদায় ক্ষণ হইল দিবস বর্ষার মেঘ প্রায় অসু বর্ষে দুনয়া গোবিন্দ বিরহে শূন্য হইল ত্রিভুব কুশানলে পড়ে যেন নদায় জীব গোপ কুমাচর দয়ং কুশলং সুম বেণুবৃদ্ধাম মোদরাধর সুরামতি গোপিকানাম ভক্তি স্বয়ং তদবশিষ্ট দশম হৃদিন্ন ঋষত্তু চো অশ্রু মুচুন স্তর যথার্যা ওই সখী কিবা তৈল বেণুগীত
Bhishaki Kivata or Bhira Krishna Venu, Bhogi Prapta Mukhamata, Yipuna, Avasesa Jaladeva, Turuas to Chale, Sadhu Putta Kapi, then a Vipuras to Lay. Dhanya Hasma, Buddha Gatayopi, Harina Ida, Jananda Mandana, Mubata Vichitta Vesam, Adarna Vedan Vedan Ranitaha, Yakanda Vedan Ranitan, Sahakrishna Sara Pudan, the Buddha Vedan, Pranaya Rupi, Krishna Sitra Vesasya, Chakriti Hidya, Ahara Manashwati, Pranayati Sunya, Ujara Vidhan Kaya Pranaya Nani, Krishna Sara Shafa, Dhamna Murgirani. Nadas Tada, Tadupadharja Mukunda Gita, Mavarta Lakita Manu, Havakna Vigaha, Alingana Stagita Murmi, Vijay Murav, Ve, Grinhanti Bhara, Zivadan, Kamadu Pahara, Ahadi Krishna Gita, Samanakarya, Sratavidhi, Hirayla Mohita Vida. Urimi Chare Krishna Pada Alingana Kailo, Upada Zivadi Padma, Bahar Dila, Antaya Mantrija Vada Hridasa Vajjo, Jagram Krishna Charana Sparsha Pramodha, Maram Tanuti Sahapo, Gayo, Sayur Jat, Panyas, Suja, Vasa, Andar, Pandamadehi. Vidasa Pachai, Giri Upadham, Ramakrishna Paraspasi, Shukhi Achitam, Shakadhen Sahakrishna, Aditya Kalila, Panya Kandara Kanda, Mulari Vidya. Gago, Kairavan, Yonam, Nayotur, Dara, Venu Sunehi, Kalapadaistam, Mutsu Sakraha, Aspanda Nungatimatan, Gurakasta, Nan, Nidjo Vasa Kutalakanu, Vichitam. Shakadhinu Shankhi Krishna Udara Shodha Murali Raganitabhi Deva Sakraha Jangani Parira Spanda Hina Tarugani Bulakita Vaila Aho Vichitra Lakhan Hena Krishna Parya Pranapitija Pravesakhi Vidhi Krishna Divinama Vai Dinadayata Nathahe Muthuna Natha Padava Lukkase Adayam Kudaloka Kataran Daita Bhramati Kim Karunyama Vidina Dayata Nathahe Krishna Muthuna Natha Kavikuna Pavada Shodha Nadikhi Sichana Mukha Vedika Hudai Lukha Yedaita Kikuryekam, Rodhatastavana, Pratiddaya Samjajjanvetra Pranayena Dihinaha, Tangstrakudartam, Vijaraktam, Bharatakam, Vipriditam, Di, Varavagatishtikam, Jata. Vidata Ahi, Nahindrayakti Suittamar, Maitrabhavi Pranayate, Dehi Dehi Samjagate, Kyanayata Kailya Vichar. Vakudartha Avasthaya Vyoko Parilehaya Bhavake, Chestai Vyapa. Vishyam Rāga Lalita Smita Varga Mantra Vilāva Lūka Pariram Mana Rāsa Vishyam Nita Asmana Khyanamīva Khyanada Vinātam Pukkā Pukkā Patam Nudita Rema Tamo Virantam Manu Rāga Vilokita Varga Mantra Pujasura Lalita Smita Alinga Rāsa Spade Brahma Rātra Khanigala Tadukutti Nahaya Yave Krishna Viraha Vahila Vapire Mandin Kaman Jaibe Kukhe Sāgara Lube Pranaharaibe Jada Jata Gopi Hidaya Madanu Ananda Sananda Sanana Nanda Mukunda Gandhin Yastha Nayanam Nayaman Buddhan Madhukurim Tada Makhin Kachinta Sariti Khana Purna Parichari Raga Dhayam Vadhandaya Mayak Vayasi Radha Virahim Gopika Hidaya Hari Jada Chadi Madhukuriya Kulla Shaita Jave Gala Tavi Radha Virahim Khanakunna Karambi Chinta Gali Chintatra Jagaro Dvigo Tanavam Hari Nangada Pralapu Vyadi Nunumaru Muru Muru Nityurta Sadasa Jagaro Dvigo Chinta Tanavanga Marinata Pralapu Unmada Vyadi Muru Nityurta Sadasa Tahisada Rada Subhivasa Vaila Dukkha Kuleva Vati Premat Cheda Ruju Avagacchati Harim Nayam Nacha Premava Sthana Sthana Mabiti Napi Madano Janati Modhupala Anno Vedana Channa Dukkha Mapidam No Jivanam Astravam Dithrini Eva Trinini Eva Dinani Jogan Vidam Haha Dide Prahadati Sakivare Dhamjadara Vasive Nagaravara Vyakula Vyakitiva Kaur Radhavare Vyesaki Kotaara Mahilaki Pranachada Rodo Jivaya Vata Machaite Vati Nasila Madhukuri Pramana Vudhidas Khanastana Nijuru Kanuna Premi Poregalami Mahaprami Modana Dhati Hanivam Dukkana Vujita Shakti Jivana Chanchalaki Tate Chorulana Shuraja Aariti Nagaramani Yevade Asivedhani Haha Vidhi Kiha Yudhva
আমাকে যে জনভক্তি পরম অমৃত তব স্নেহ নিরবকি তবদাস্তে রত মধুরীর সমাপয় খাবার দাবার শেষের দিকে মিষ্টি খাওয়া হয় মিষ্টি খাওয়া দরকার দেখুন সবই কৃষ্ণের কৃষ্ণের ইচ্ছা ভক্ত বাঞ্ছা কল্পতরু ভগবান কৃষ্ণের কি লীলা শ্রী জগন্নাথ ধামে জগন্নাথ দেব আছেন এবং সেই জগন্নাথ ধামে গিয়ে মহাপ্রভু সেখানে উপস্থিত হয়েছেন বিপ্লব ক্ষেত্র জগন্নাথকে কৃষ্ণভাবে দর্শন করছেন আমরা আলোচনা করেছিলাম এবং জগন্নাথ মহাপ্রভুকে রাধাভাবে দর্শন করছেন জগন্নাথ মন্দিরের পিছন দিকে গেলে দেখা যাক এবং জগন্নাথ মন্দির থেকে আরো কিছু দূরে সতীগোপাল নামক স্থান আছে সত্যবাদী সেখানে সতীগোপাল বিরাজমান আমরা চৈতন্য চিন্তামৃতে সকলে পড়েছি ছোট বিপ্র বড় বিপ্র বৃন্দাবনে গিয়েছিলেন তীর্থ করতে বড় বিপ্র ছোট বিপ্রের সেবায় সন্তুষ্ট হয়ে কন্যাদান করবেন বলে প্রতিশ্রুতি দিয়েছিলেন তার জন্য ছোট বিপ্র বলেছিল যে দেখো তুমি তো বলছো কন্যা দেবে কিন্তু এ সত্যতা কি প্রমাণ আছে বা প্রমাণ থাকবে ঠিক আছে এখানে গোবিন্দদেব আছেন গোবিন্দদেবকে সাক্ষী করে আমি প্রতিশ্রুতি তোমাকে দিচ্ছি ঠিক আছে এবার গোবিন্দদেবের সামনেই প্রতিশ্রুতি দিলেন উত্তবসরে বৃন্দাবন দর্শন করে তার বাড়ি ফিরে এসেছে বাড়িতে ফিরে এসে কিছুদিন বেশ কিছুদিন চলে গেছে ছোট বিক্রে এবার গিয়েছে বড় বিক্রের কাছে তুমি তো কথা দিয়েছিলে তোমার কন্যাকে আমাকে দান করবে তুমি চুপচাপ আছো ঠিক আছে এইবার বড় বিক্র বাড়িতে সে কথা বলছে তখন বড় বিক্রের বাড়ির লোকজন সেই কথা মেনে নিচ্ছেন কি করে সম্ভব হয় সাধারণের সঙ্গে কন্যা বিবাহ কি করে হয় তার সন্তানরা কেউই মেনে নিচ্ছেন নিশ্চয়ই ছোট বিপ্র আমার বাবাকে কোনো বিষ টিস খাইয়ে পাগল করে দিয়েছে বাবা পাগল হয়ে গেছে যাই হোক আচ্ছা ঠিক আছে এ যদি হয়ে থাকে তাহলে ছোট বিপ্রকে প্রমাণ করতে হবে যে আমার বাবা সত্যি করে বলেছে না আমার বাবাকে একটু খাই দিয়েছে পাগল করে আলতু ফালতু করে বলেছে ঠিক আছে তাহলে গোবিন্দদেবের কাছে প্রমাণ আছে ঠিক আছে গোবিন্দদেবকে নিয়ে আস তার কাছে যদি সাক্ষী দেওয়া হয় তাকে তাকে নিয়ে আস এই জন্য এইখানেই প্রমাণ হয়ে গেল প্রতিমা নহ তুমি সাক্ষাৎ ব্রজেন্দ্রনন্দ বিপ্রলাগে করো তুমি অকার্য আরে বিগ্রহ কোনোদিন কথা বলে কোনোদিন তো কথা বলবে না যাক না এইখানেই প্রাকৃত বুদ্ধি এসে গেল এইবার ছোট বিপ্র গিয়েছে জানিয়েছে ভগবান বলছেন আচ্ছা ঠিক আছে তোমার কোনো চিন্তা করতে হবে আমি তোমার সঙ্গে সঙ্গেই পিছনে পিছনেই যাচ্ছি কিন্তু তুমি তোমার একটা কাজ করতে হবে তুমি যখন পিছন দিকে তাকাবে আমি কিন্তু সেইখানে থেকে যাব আর আমি যাব না
ভক্ত বাঞ্ছা পুণ্যকারী ভগবান তার কথা প্রমাণ করার জন্য বিগ্রহ চলে আসছেন তখন আচ্ছা ঠিক আছে ছোট বিক্রম মনে মনে ভাবছে এবার বাড়ির কাছাকাছি গ্রামের কাছাকাছি চলে এসছে এইবার আমি যদি পিছন দিকে তাকাই তাহলে তো এখানে যদি ঠাকুর থেকে যায় তাহলে এরা কিন্তু বিশ্বাস করবে আর যদি আমি একদম বাড়ির মধ্যে যাই আর যদি ঠাকুর না আসে দুমত হয়ে গেছে তাহলে এই কথা তো আবার ভুল হয়ে যাবে ঠিক সেই রকম গ্রামের কাছে এসে পৌঁছেছে পিছন দিকে তাকিয়ে দিয়েছে ঠাকুর সেইখানে দাঁড়িয়ে গেছে সেটা হচ্ছে অন্ধ্রপ্রদেশ অন্তর্গত বিদ্যানগর গ্রাম এইবার গ্রামের লোকজনকে নিয়ে আসা হলো হ্যাঁ প্রমাণ হলো যে না প্রকৃতপক্ষে এই কথা বলেছে সত্যটাকে কখন ধামাচাপা দেওয়া যায় না প্রমাণই হলো যাই হোক সেখানে সাক্ষী গোপাল থাকলেন সাক্ষী দিতে এসেছেন তো ভক্তের জন্য তিনি সাক্ষী দিতে এসেছেন এই জন্য গোবিন্দের আর এক নাম হলো সাক্ষী গোপাল ঠিক আরেক ঘটনা ঘটল সেখানে তো সাক্ষী দিতে এসেছিল সেই সাক্ষী গোপাল সেই বিদ্যানগরে থাকা কথা তাহলে উড়িষ্যা দেশে সাক্ষী গোপাল এলো কি করে উড়িষ্যার রাজা ছিল ভক্ত রাজা পুরুষোত্তম দেব তখন তিনি কাঞ্চি বিজয় অভিযানে গিয়েছিলেন এই না কাঞ্চি রাজার কন্যার সঙ্গে পুরী রাজার বিবাহ হবে গিয়ে কাঞ্চি রাজার কাছে গিয়েছেন সব ঠিকঠাক হয়েছে কাঞ্চি রাজাও এসেছেন তাই উড়িষ্যার রাজা জগন্নাথ দেবের সেবক এ কিরকম রাজা দেখা দেখতে হবে রথযাত্রা দিন এসছেন দেখছেন যে রাজা রথা রথে ইয়ে ঝাড়ু দিচ্ছে তখন তাচ্ছিল্য করছেন যে ঝাড়ু দায় তাকে আবার আমি অন্য দেবো